Welcome back to my YouTube channel, Bodosa Production. Today, Bodosa Production or apnaalko eta notun content loya hiya so apnaalko sahi thikbo kai tamwan khamukri mo unboxing kuri bolu jaya so video to arambo kuri lo. Eya stainless steel or induction. Eya hol sata bonor karone itu sahi thikbo apnaalko. Eya jua kali kini so unboxing kuri bolu khamu pona aji unboxing kuri so. Eya hol Aya sob, kitchener. Itu sob. Kitchener induction system. Itu sob. Induction kitchener stainless steel air drum. Only 505 toka air. Air drum to aya sob. Itu sob. Ya 505 toka air drum tu. Kitchen company ya hol stainless steel inductioner basan hundar basan ya jeto moi inductioner cooktop to moi already apnalok unboxing kore dekhwalu ya aro dekhoisu aro eta anisu ya Hawkinsor contura stainless steel eto sa stainless steel to moi aji apnalok bhal dore bujhai dau kene koi kuntu stainless steel aro ear special ki ase stainless steel lot moi dekhoi asu aro eya hol aho kulok bap hoy o ei tu ear thakna tu ear thakna tu Itu, apa woi kene nu ki kuri disi woi. Dunia kakos pati dohu. Iya. Hawkins sore itu sob. Ibla karo kini sabola ka bustu tu asol tu uluai nai menu hon kene kaki. Ki ki resipi kene kaki bono bopari abno lega sai tibo. Ar itu hol takon tu ulai se. Ei pur se, ei. Tiga, arambo hole. Satrai hona puri le se. Tiriga puri le aku nai pura na hoja bula hele iya oh itu sawo loga aku nai itu takon tu zane aro hol iar menu kon kene kai ki bona bula kai ka iar menu kon itu tolu dia hol itu menu tu thoi dilu itia ei tu asol bostu tu asol bostu tu ei tu tam itu karon tu ko kukar mur tinita ase itu sob ei tu eta ase itu eta ase bikol hoa nai tini dutao sole kintu ei tinitar parthokyo mo apnalok kom ya karena ini video tuh ponor karun tuh pun pertama aku itu kukar karena iya kukar hole mau juga nana silu mau kini buku sih silu enak kue kolar ongor pas liter kintu kolar ongor pas liter tuh naik sare tini liter he kolar ase induction kintu iya induction loh itu thoka sotyo mau iya kinar karun tuh itu hole iya hole induction itu sok stainless steel inductioner ইয়ার দাম 2800 টাকা 2800 না না সরি প্রায় 3000 টাকা লৈছে এটো ডিসকাউন্ট হওক আর এটি আর আজির পৰা বলে দাম বাড়িব ডিসকাউন্ট তথাপি মে পাই ফালে প্রায় 3000 টাকা লৈছে ইন্ডাকশন ধর এটা কারণ তো কও মই ইয়া স্টেনলেস স্টিল ইয়া অ্যালুমিনিয়াম নহয় স্টেনলেস স্টিলর ইয়া হল কুকার ইন্ডাকশন সিস্টেম 5 লিটাৰ আৰু এই দুটা থকা সত্ত্বেও যে মই ইয়াক কিনিলো কাৰণটো হ'ল এয়া হ'ল এয়া আছে এলুমিনিয়াম এলুমিনিয়াম এলুমিনিয়ামৰ দাম কম ইয়াৰ অকণমান বেছি এইটো গেটাপটো অলপ বেলেগ এইটো চাওক ৰং গুচি গৈছে ইয়া চাওক এইটো এইটোৱে মই পাৰ্থক্যটো কৈ আছোঁ আপোনালোকক তাৰ মানে এই এলুমিনিয়াম বাচনটোকে
এনেকে এটা কলা প্রলেপ খানি ফেলে গেটআপটো অলপমান ডেভেলপ করে ফেলে এইটো বিক্রি করে অকমান উচ্চ দামত পার্থক্যটো এইটোয়ে এইটোর কারণে মই বুঝা নাছিল কিনা টাইমত মই কিনব খুঁজেছিল এনেক কলা রঙর গেটআপ থকা ইন্ডাকশনের কিন্তু ইয়াতকৈও দামি এই স্টেনলেস স্টিলটো চক তিনিটা প্রকারের মানে বনাই বিক্রি করে আছে কোম্পানিটে কেন মই কই আছো এয়া হল এলুমিনিয়ামর এইটুকে প্রলেপ খানি এনেকয় করে বিক্রি করে আছে কিন্তু স্টেনলেস স্টিলটো বিলকুল পৃথক ইয়াত কোনো প্রলেপ খানা নাই স্টেনলেস স্টিল মানে মামরে নাখায় স্টেনলেস স্টিল এটা মামর নখা স্টেনলেস মানে আর এয়া এলুমিনিয়ামতক দামি ধাতু এয়া আর ইয়ার দামও বেশি ইন্ডাকশন সিস্টেম যেহেতু এইখানে আপনার আনবক্সিং করল আর এয়া সব 30 সেপ্টেম্বর 2021 যাকালে কিনিছো 5 বছর কারণে গ্যারান্টি 5 বছর কারণে তো বেয়া নহয়ে যদিও এইবিল নাট বল্টু কিনা ঢিলা হয় 5 বছর কারণে কোম্পানির তরফের দিয়া হয়েছে এয়া হকিন্সর এইখানে সমাপ্ত করল পার্থক্যখিন আপনার জানাই দিল আজি এই বনাম আর ইয়ার আহে এই ইন্ডাকশন যেহেতু গরম হয় গরম কুকার ডাইরেক্ট মাটিত নথব কারণে এই এনে থই ফেলে এই এনেক থব পারি এই হল এই সমাপ্ত করু এতিয়া আর এটা আনিছো বাবার কারণে এই আসক পূজা আছে যেহেতু দুর্গা পূজা আহিছে এয়া এভ্রস কোম্পানির চক দুর্গা পূজা আছে যেহেতু সুন্দর ধুনিয়া জোতা মই দেখো আপনার আনবক্সিং করু এই আসক এই আসক এভ্রসর ইয়ার সোলটো সব এই সরু চলির জোতাটো 800 টাকা লৈছে অতিকৈ দিনে মোৰ কাৰণে চাইছিলোঁ মোৰ কাৰণে ল'লে 1300 টকা লাগে আৰু এই সৰু চলিৰ 800 টকা লৈছে এভ্ৰছৰ এয়া চাওক সুন্দৰ জোতা ইয়া এভ্ৰছ কোম্পানীৰ বঢ়িয়া পূজা আহি আছে যিহেতু আমাৰ ল'ৰা লালা কুমাৰ বড়োচৰ কাৰণে ইয়াক ক্ৰয় কৰিলোঁ এয়া তিনিটা সামগ্ৰী আজি আপোনালোকৰ ওচৰত মই আনবক্সিং কৰিলোঁ ভিডিঅ' কেনে লাগিল মই নাজানো কিন্তু পোনপ্ৰথমত মই টাৰ্গেটটো আছিল এইটো ষ্টেইনলেছ ষ্টিল আৰু চিলভাৰ চৰি ষ্টেইনলেছ ষ্টিল আৰু এলুমিনিয়াম আৰু সচৰাচৰ এইটোকে মানুহে কয় চিলভাৰ বুলি চিলভাৰ ক'লেতো ৰূপাহে একচুৱেলি ষ্টেইনলেছ ষ্টিল এয়া চিলভাৰ নহয় আমাৰ আমাৰ এই এলেকাবোৰত ওচৰত ইয়াকে চিলভাৰ বুলি কয় চিলভাৰ নহয় ইয়াৰ ষ্টেইনলেছ ষ্টিল আৰু এয়া হ'ল এলুমিনিয়ামৰ এয়া কম দামী আৰু ইয়াকে প্ৰলেপ কলা খানি ফেলে এনেকৈ কৰি ফেলে গেটআপটো ভাল কৰি ফেলে বিক্ৰী কৰে আৰু এনেকুৱা ৰং যায় চাওক ব্যৱহাৰ কৰি থাকিলে নন ষ্টিকি হয় মানে আঠা নালাগে লাগি নধৰে ভাজা কৰিলে ভাজিলে কিন্তু নন ষ্টিকি হলেও এয়া এনেকৈ প্ৰলেপ খানা আহে ইয়াৰ ৰং গুচি যায় তাৰ এতিয়া সবচে এইটো ষ্টেইনলেছ ষ্টিলৰ ইণ্ডাকশ্যন আজিৰ ভিডিঅ'টো আপোনালোকে চাই কেনেকৈ লাগিল কমেণ্ট বক্সত কমেণ্ট কৰিব আজিৰ ভিডিঅ' মই এইখিনিতে সমাপ্ত কৰিছোঁ চাই থাকিব